হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজ আমি চিকেন রাইসা কাবাব বানিয়ে তোমাদেরকে দেখাবো। চিকেন রাইসা কাবাব করতে দেখো আমার কী কী লাগছে, তোমাদেরকে দেখো দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো 300 গ্রাম চিকেন নিয়েছি। আমি নুন, ভিনিগার আর রসুন দিয়ে দেখো সেদ্ধ করে নিয়েছি। দেখো এরকম ছোট ছোট করে আমি দেখো ছাড়িয়ে নিয়েছি চিকেনটাকে। এখানে দেখো পেঁয়াজ কুচি আছে, রসুন কুচি আছে, আদা কুচি আছে, কাঁচা লঙ্কা কুচি রয়েছে। এখানে দেখো মরিচ রয়েছে, হলুদ রয়েছে, গরম মশলা গুঁড়ো রয়েছে, ঝাল লঙ্কার গুঁড়ো দেখো রয়েছে। এখানে দেখো আলু সেদ্ধকে আমি গ্রেট করে নিয়েছি। বড় 2 চামচ দেখো বেসন রয়েছে। পেঁয়াজকে দেখো বেরেস্তা করে নিয়েছি। এখানে ধনেপাতা কুচি আছে, পুদিনা পাতা কুচি রয়েছে। এখানে দেখো 3টে ডিম রয়েছে। এবার দেখো একটা বোলের মধ্যে আমি চিকেনটা নিয়ে নিচ্ছি। আলু সেদ্ধটা দেখো দিয়ে দিচ্ছি। পেঁয়াজের বেরেস্তাটা দেখো দিয়ে দিচ্ছি। রসুন কুচি দেখো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দেখো দিয়ে দিচ্ছি। আদা কুচি দেখো দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা কুচি দেখো দিয়ে দিচ্ছি। এবার দেখো হলুদ গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। মরিচ দেখো দিয়ে দিচ্ছি। গরম মশলা গুঁড়ো দেখো দিয়ে দিচ্ছি। ঝাল লঙ্কার গুঁড়ো দেখো দিয়ে দিচ্ছি। এখানে দেখো পুদিনা পাতা আমি দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচি দেখো দিয়ে দিচ্ছি। একটা ডিম দেখো দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো দেখো নুন দিয়ে দিচ্ছি। এবার দেখো বেসন দিয়ে দিচ্ছি বাইন্ডিংয়ের জন্য। এবার দেখো সব একসাথে আমি মেখে নিচ্ছি। হাতে দেখো আমি একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি কাবাবগুলো দেখো তৈরি করে নেব। এই রান্নাটা আমি এক বন্ধুর কাছে আমি শিখেছিলাম। সেই রান্নাটা আজকে আমি তোমাদেরকে করে দেখাচ্ছি। ঠিক এরকম ধরনের দেখো কাবাবগুলো আমি তৈরি করছি। ঠিক দেখো এরকম ধরনের কাবাবগুলো হবে। কাবাবগুলো দেখো আমার সব রেডি হয়ে গেছে। 2টো ডিম দেখো আমি নুন দিয়ে দেখো ফেটিয়ে রেখেছি। এবার দেখো কাবাবগুলো আমি ডিমের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে ভেজে নেব। এরকম কাবাব বানিয়ে তোমরা সকালে ব্রেকফাস্টে খেতে পারো কিংবা বিকেলে চায়ের সাথে খাবে, খুব ভালো লাগবে খেতে। ভাজা দেখো হয়ে গেছে। এবার আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। চিকেন রাইসা কাবাব দেখো আমার পুরোপুরি রেডি। যদি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে আর ড্রিম ব্লগ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমরা বেশি করে কমেন্টস করবে, তাহলে আমার খুব ভালো লাগবে। নমস্কার। বাবু কেমন হয়েছে রাইসা কাবাব? দিদি, তোমার রান্নাটা তো প্রচুর ভালো হয়েছে।